হ্যালো বন্ধুরা, রেডি তোমাদের জিভে জ্বালানোর জন্য? আজ আমরা রান্না করব বাঙালি স্টাইলে মুরগির রোস্ট। চলো শুরু করা যাক। প্রথমে দেখে নেই আমাদের কি কি উপকরণ লাগবে। একটা মুরগি, 4 টুকরো করে কাটা, কুঞ্চি করে কাট পেঁয়াজ, টাক দেই আর কিছু মশলা। প্রথম ধাপ, মুরগি ভালো করে ধুয়ে পানি জুড়িয়ে নিতে হবে। তারপর দেই আদা রসুন বাটা, জিরা, গরম মশলা, মরিচের গুঁড়া, লবণ আর 1 চিমটি চিনি দিয়ে 30 মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। বিশ্বাস করো, এর ঘ্রাণেই তোমাদের পেটে ক্ষুধা লেগে যাবে। এবার একটা প্যানে তেল আর ঘি গরম করে তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিতে হবে। পেঁয়াজ দিয়ে ভেজে নাও সোনালী রং না হওয়া পর্যন্ত। এবার ম্যারিনেট করা মুরগি দিয়ে দাও। মাঝারি আঁচে রান্না করো, যতক্ষণ না মুরগি থেকে রস বের হয়। ঢাকনা দিয়ে 30 মিনিট অল্প আঁচে রান্না করতে হবে। মাঝে মাঝে নাড়তে হবে। তেল আলাদা হয়ে গেলে কাঁচা মরিচ দিয়ে আরো 5 মিনিট রান্না করো। গরম গরম পরিবেশন করো পরোটা, নান অথবা পোলাওয়ের সাথে। রেস্টুরেন্টের স্বাদের মুরগির রোস্ট এখন তোমাদের রান্নাঘরে।